খাবার যে কখন দিবে। আরে এই তো খাবার দিয়ে দিয়েছে। এটা তো আমার খাবার ছিল, আমার খাবার আমি খেয়ে নেই। এই খাবারগুলো খেতে তো অনেক বেশি মজা। আম্মুর খাবার ছিল, কিন্তু আমার খাবার কোথায়? আরে এই তো আমার খাবারও চলে এসেছে। আরে ভাই এই তো আমার খাবার চলে এসেছে, খাই। এটাও অনেক মজা। এই খাবারটা বাবা নিয়ে গেল, এবার আমি কি খাবো? আরে ভাই এই তো চা দিয়েছে, এবার আমি চাই খাবো। কিন্তু এটা যদি আবার কেউ নিয়ে যায়? আরে কি বাবা নিয়ে গেল? সবকিছু ওনারাই খাক, আমি আর কিছুই খাবো না। এই খাবারটাও নিশ্চয়ই বাবা নিয়ে যাবে। কি হলো রাজু, ওটা তোমার খাবার, খাও না কেন? আরে রাজু খেয়ে নাও, খেয়ে নাও। না না খাবো না, আমি তোমাদের খাবার তোমরাই খাও। আমি তো বাসা থেকে একটা বিস্কুট নিয়ে এসেছি, এখন আমি আমার বিস্কুটই খাবো। তোমাদের খাবার তোমরাই খাও, আমার খাবার শুধু ছিনিয়ে নিয়ে যায়।